হ্যালো বন্ধুরা, এই বিশাল মহাবিশ্ব যে কতটা বড় তা হয়তো সবারই ভাষা ভাষা ধারণা রয়েছে, যা বলে বোঝানো সম্ভব নয়। আর বিজ্ঞানীরা সৃষ্টির আদিকাল থেকে এই মহাবিশ্ব নিয়ে গবেষণা করে যাচ্ছে। বর্তমান সময়ে জ্ঞান বিজ্ঞান চর্চা অনেক উন্নত হয়, মহাকাশ পর্যন্ত আমাদের জ্ঞান বিস্তৃত হয়েছে। আর মহাকাশ থেকে রেডিওর মাধ্যমে পাঠানো বিভিন্ন সংকেত পরবর্তীতে মানুষের শোনার উপযোগী করে তৈরি করা হয়। আজ আমরা এরকমই সৌরমণ্ডল থেকে পাঠানো বিভিন্ন গ্রহের আওয়াজ শুনব। আমাদের সৌরজগতের একমাত্র এবং পৃথিবীর সবচেয়ে নিকটতম নক্ষত্র সূর্য। চলুন শুনে নেওয়া যাক স্পেস থেকে এর আওয়াজ কেমন। সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ বুধ। চলুন শুনে নেওয়া যাক স্পেস থেকে বুধ গ্রহের আওয়াজ। আমাদের সৌরমণ্ডলের দ্বিতীয় গ্রহটি হচ্ছে শুক্র, যেটাকে সাধারণত আমরা শুকতারা বলেই চিনি। চলুন শুনে নেওয়া যাক স্পেস থেকে গ্রহের আওয়াজ। সৌরজগতের দ্বিতীয় গ্রহটি হচ্ছে আমাদের প্রিয় পৃথিবী। চলুন শুনে নেওয়া যাক স্পেস থেকে পৃথিবীর কেমন আওয়াজ। সৌরজগতের চতুর্থ গ্রহ মঙ্গল। চলুন শুনে নেওয়া যাক মঙ্গল গ্রহের আওয়াজ কেমন। আমাদের সৌরজগতের পঞ্চম গ্রহ বৃহস্পতি। চলুন শুনে নেওয়া যাক বৃহস্পতি গ্রহের আওয়াজ কেমন।
সৌরজগতে ষষ্ঠ গ্রহটি হচ্ছে শনি। চলুন শুনে নেওয়া যাক শনি গ্রহের আওয়াজ কেমন। আমাদের সৌরজগতের সপ্তম গ্রহটি হচ্ছে ইউরেনাস। চলুন শুনে নেওয়া যাক ইউরেনাস গ্রহের আওয়াজ। নেপচুন হচ্ছে আমাদের সৌরজগতের অষ্টম গ্রহ। চলুন শুনে নেওয়া যাক নেপচুন গ্রহের আওয়াজ। আমাদের সৌরজগতের নবম গ্রহটি হচ্ছে প্লুটো, যা একটি বামন গ্রহ। চলুন শুনে নেওয়া যাক এই বামন গ্রহের আওয়াজ। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এরকমই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তবে মিস্টার টুইলার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত পাশেই থাকবেন। খোদা হাফেজ।